নমস্কার। প্রথমেই আমি জল জঙ্গল জমির উদ্যোক্তাদের আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এই জাতীয় প্রোগ্রাম নেওয়ার জন্য। তো আমি প্রথমেই বলতে চাই যে আমি কিন্তু জল বিষয়ে কোনো বিশেষজ্ঞ নই। আমি বসুবিজ্ঞান মন্দিরে ছিলাম। বসুবিজ্ঞান মন্দিরে উদ্ভিদ বিজ্ঞান বিভাগে আমি অধ্যাপনা করতাম। বিগত 1 বছর আমি সেখান থেকে রিটায়ার করেছি। কিন্তু বসুবিজ্ঞান মন্দিরের কর্মজীবনে আমি লাস্ট 10 ইয়ার্স আমি এমন একটা প্রোগ্রামের সঙ্গে যুক্ত ছিলাম যেই প্রোগ্রামে কাজ করে আমি খুব আনন্দ পেয়েছি। সেটা হলো রুরাল বায়োটেকনোলজি প্রোগ্রাম বলে বসুবিজ্ঞান মন্দিরের একটা প্রোগ্রাম আমি ইনিশিয়েট করেছিলাম ফলতা বেস করে। এরপর লাস্ট 5 ইয়ার্স আমার সৌভাগ্য হয়েছিল যে আদিবাসীদের সঙ্গে কাজ করার। পশ্চিমবঙ্গের বিভিন্ন আদিবাসী গ্রামে আমরা লাস্ট 5 ইয়ার্স কাজ করেছি। বিভিন্ন ধরনের কাজ ছিল, তার মধ্যে মূলত তাদের সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট করাটা আমাদের কাজ ছিল। এছাড়া কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম ছিল। প্রায় 20টা প্রোগ্রাম এখানে ছিল। তার মধ্যে জল ছিল প্রায়োরিটি এরিয়ায় 1 নম্বর। কারণ এই গ্রামগুলোতে ঘোরার সময়ে আদিবাসীদের কাছ থেকে যে জিনিসটা আমি শুনতে পেয়েছি সেটা হচ্ছে, আমাদের আর কিছু দিতে হবে না, আপনি আমাদের একটু জলের ব্যবস্থা করে দিন, কারণ জল হলে আমরা সব কিছু করতে পারবো। তো জল নিয়ে আমি যে কাজটা এই প্রোগ্রামে করি সেটা শুরু হয় কিন্তু আমার বাড়ি থেকে। আমার মিসেস শ্রাবণী শিকদার প্রথম বাড়িতে এই কাজ শুরু করেন। আমি থাকি পূর্ব যাদবপুরের অন্তর্গত পূর্বালোক বলে একটি জায়গা আছে, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির পাশে এই জায়গাটি। 1997 সালে আমি এখানে আসি এবং তখন নলবাহিত জল ছিল না। ফলে আমরা ডিপ টিউবওয়েল করে সেই জল তুলে ব্যবহার করতাম। প্রথমে জল মোটামুটি ভালোই ছিল, কিন্তু আস্তে আস্তে দেখা গেল সেই জল ঘোলা হচ্ছে, লালচে হয়ে যাচ্ছে, জামা কাপড় লাল হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমার মিসেস বৃষ্টির জল ধরে ব্যবহার শুরু করলেন। কারণ এটা নতুন নয়, আমাদের গায়েগঞ্জে দেখবেন অনেকেই মা বোনেরা বৃষ্টির জল ধরে রাখেন, বালতি হাঁড়ি কলসি যা পান বৃষ্টির জল ধরে রাখেন। সেটায় ডাল সিদ্ধ করলে তরকারি সিদ্ধ হয়, অনেক রকম রান্না ভালো হয়। সুতরাং সেই পদ্ধতি তিনি প্রথমে শুরু করেন। এটা করতে করতে একটা সময় আমার পাম্পটা খারাপ হয়ে যায়, মানে বোরিংটা খারাপ হয়ে যায়, ফলে একটু জলকষ্ট শুরু হয়। ইতিমধ্যে আমি 2টো রিজার্ভার আমার বাড়িতে তৈরি করি। এই 2টো রিজার্ভারের মাপ হচ্ছে প্রায় 2500 লিটার করে, প্রত্যেকটা 2500 লিটার। তো এই 2টো রিজার্ভারে আমি ততদিনে জল সংগ্রহ করতে শুরু করেছি, কিন্তু তখনও খাইনি, মানে পান করতে শুরু করিনি। তো এই জল সংকট শুরু হওয়ার পর একদিন ভাবলাম, আচ্ছা দেখি এই জলটা খেয়ে কীরকম লাগে। খেয়ে দেখলাম যে খুব ভালোই লাগছে, কোনো অসুবিধা নেই, খেয়ে দিব্যি সুস্থ আছে। তখন থেকে আমরা এই জল খাওয়া শুরু করলাম। তো এই যে জার্নি, সেই জার্নি আজও চলছে। আজ বিগত 16 বছর আমি কলকাতার বুকে বৃষ্টির জল সঞ্চয় করি, সংগ্রহ করি এবং সেটাকে সারা বছর রেখে দিই, এবং উইদাউট এনি ট্রিটমেন্ট, উইদাউট এনি ফিল্ট্রেশন সেই জল খেয়ে আমি সুস্থ আছি। এই মেসেজটাই আমি দিতে চাই যে আপনাকে কিচ্ছু ব্যবহার করতে হবে না, শুধু একটু নিয়ম শৃঙ্খলা মেনে আপনি বৃষ্টির জল সংগ্রহ করুন, করে সেটা সারা বছর আপনি নিশ্চিন্তে খেতে পারেন। তো নেক্সট আমি যে ছবিটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বাড়ির মূলত একটা ডায়াগ্রাম। আমার দোতলা বাড়ির উপরের ছাদটা হচ্ছে, দুদিকে ঢাল আছে। একদিকের ঢালে আমি পাইপ দিয়েছি, আর একদিকের ঢালেও পাইপ আছে, তো সেটা আমি আঁকিনি। এই পাইপ দিয়ে
যে জল নামে প্রত্যেক বাড়িতেই রেন ওয়াটার পাইপ যেটা থাকে, সেই রেন ওয়াটার পাইপ দিয়ে জল নেমে সেটা বয়ে চলে যায় ড্রেন দিয়ে, বিভিন্ন জায়গা দিয়ে আলটিমেটলি নোনা জলে পরিণত হয়, সমুদ্রে গিয়ে পড়ে। তো আমি যেটা করি সেটা হচ্ছে যে এই যে রেন ওয়াটার পাইপ যেটি নিচে নামছে সেখানে একটা বেন্ড লাগানো হয়, সেই বেন্ড দিয়ে জলটা প্রথমে বাইরে বেরিয়ে যাবে। এবার যখন আমি জল ধরবো তখন আমাকে একটু ব্যবস্থা নিতে হবে। তো প্রথম আমরা বলছি পানীয় জল ও রান্নার জলের জন্য একটা পরিবারের কী পরিমাণ জলের দরকার এটা আমাদের জানা দরকার, যে আমি যে বৃষ্টির জল সংগ্রহ করব কতটা জল সংগ্রহ করব। এটা আমাদের হিসেব হচ্ছে যে পরিবারের লোক সংখ্যা যত +1 × 1000, অর্থাৎ আমার পরিবারে যদি 3 জন হয় তাহলে 4000 লিটার জল যদি আমি সংগ্রহ করি তাহলে আমার 10 মাসে পানীয় জল এবং রান্নার জলের সুরাহা হবে। কেন 10 মাস? কারণ আমাদের এখানে মোটামুটি 8 মাসের মধ্যে বৃষ্টি চলে আসে, 2 মাস আমার রিজার্ভে ওয়াটার থাকছে, জল থাকছে। যদি মনসুন ডিলেড হয় তাহলে যাতে 2 মাস চলতে পারে। এখানে আরেকটা জিনিস বলে রাখি যে যদি কেউ এটা করতে চান তাহলে একটা ট্যাঙ্ক একটা রিজার্ভার করবেন না, দুটো রিজার্ভার করবেন। দুটোই সেম সাইজের করার দরকার নেই, একটা ছোট হতে পারে একটা বড় হতে পারে, কারণ এই রিজার্ভারটা পরিষ্কার করার দরকার আছে। সুতরাং সিজনের শেষে যখন জল শেষ হয়ে যাবে, যখন আমি আবার জল ঢোকাবো তখন এই ট্যাঙ্কটা একটু পরিষ্কার করা দরকার। তো সেই ট্যাঙ্কটা যদি আমি পরিষ্কার করি জল ধরার জন্য একটা সময় যাবে, সেই সময়টা আমি জল পাবো না। সেই জন্য একটা ছোট রিজার্ভারে যদি আমি জলটা রাখি তাহলে আমার সেই কন্টিনিউটিটা থাকবে। তো এখানে আমার ট্যাঙ্কটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, ওকে। তো এই আন্ডারগ্রাউন্ড রিজার্ভারে আমরা বলছি যে জল ধরার জন্য কী ধরনের উপরিতল দরকার, অর্থাৎ কোন সারফেসে আমরা জলটা ধরব। তো আমরা বলছি যে যে কোনো সারফেসে জল ধরা যায় এক্সেপ্ট খড়ের চাল এবং দ্বিতীয় হচ্ছে অ্যাসবেস্টসের চাল। কারণ অ্যাসবেস্টসের চাল এটা অনেক সময় অনেকেই বলে থাকেন যে এটা কার্সিনোজেনিক, সুতরাং সেই সারফেসের জল আমরা ধরতে বারণ করি। খড়ের থেকে ধরলেও একটা স্টেইন বেরোয়, সেটাও ধরতে বারণ করি। অন্য যে কোনো সারফেসের জল আমরা ধরতে পারি। এখন যাদের রেন ওয়াটার পাইপ আছে তারা রেন ওয়াটার পাইপ দিয়ে জল সংগ্রহ করতে পারেন। যাদের রেন ওয়াটার পাইপ নেই তারা একটা ডোঙা লাগিয়ে, সাধারণত গ্রামেগঞ্জে হয় চালের শেষে একটা ডোঙা লাগানো হয় টিনের, সেই ডোঙা থেকে একটা পাইপ নামিয়ে সেই জল সংগ্রহ করতে পারেন। সুতরাং সারফেস ইজ ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে যে এই সারফেসটা কখন দরকার? যখন আমি গ্রাউন্ড লেভেলে এই ট্যাঙ্কটা তৈরি করব। যদি আমি গ্রাউন্ড লেভেলে না করতে পারি, আমার জায়গা না থাকে, তাহলে আমি কী করবো? আমি যদি মনে করি, কেউ যদি মনে করেন যে আমি ছাদে জল সংগ্রহ করবো, ছাদে রিজার্ভারটা করবো, তাহলে সারফেসটা আমি কোথায় পাবো? ছাদে করতে গেলে যে সারফেস আমি পাবো সেটা হচ্ছে চিলেকোঠার ছাদ। সেই চিলেকোঠার ছাদ যদি সাফিসিয়েন্ট হয় তাহলে আমরা ওই চিলেকোঠার ছাদ থেকে জল সংগ্রহ করতে পারি। যদি সেটা সাফিসিয়েন্ট না হয় তাহলে করতে পারি কি, যে কোনো একটা প্লাস্টিক, সে 20 ফুট বাই 20 ফুট একটা মোটা প্লাস্টিক আমি চারপাশে 4 খুঁটি দিয়ে আটকে দিলাম। এমন একটা ব্যবস্থা করলাম যে সেই প্লাস্টিকটাকে আটকানো যায়, ওকে। যখন বৃষ্টি পড়বে তখন প্লাস্টিকটা চার কোনায় আটকালে মাঝখানটা ঝুলে পড়বে। সেখানে যদি একটা ফুটো করে দিই, সেখান থেকে একটা পাইপের সঙ্গে যোগ করে দিই আমার রিজার্ভারে, তাহলে জল এসে সরাসরি আমার রিজার্ভারে পড়বে। এখানে একটা সুবিধা কি? সুবিধা হচ্ছে যে আমি যখন কোনো চাল বা ছাদ থেকে জল সংগ্রহ করব তখন আমাকে একটা সময় দিতে হবে সেই সারফেসটা পরিষ্কার করার জন্য। মানে পরিষ্কার না হলে আমি কিন্তু জলটা ধরবো না। কিন্তু প্লাস্টিক কী হচ্ছে, 5 মিনিট বৃষ্টি হলে প্লাস্টিক ধুয়ে সব নোংরা চলে যাবে, তারপর আমি সেই জলটা সংগ্রহ করতে পারবো। কিন্তু প্লাস্টিক ব্যবহারের আরেকটা অসুবিধাও আছে। অসুবিধাটা হলো যদি একটু হাওয়া দেয় তাহলে সেই প্লাস্টিকটা নড়ে চড়ে ছিঁড়ে যেতে পারে। সেই জন্য সেটা যদি ঠিকমতো লাগানোর ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু প্লাস্টিকের চাল থেকেও এটা ধরা যেতে পারে। তবে আজকাল বেশিরভাগ বাড়িতেই দেখা যাচ্ছে যে উপরে ডুরাসাইনের একটা শেড দেওয়া হচ্ছে, সেই শেড থেকেও কিন্তু তারা জল সংগ্রহ করতে পারে। কখন বৃষ্টির জল ধরা উচিত? যে কোনো সময় কি আমরা বৃষ্টির জল ধরব পানীয় জলের জন্য? এখন সেটা একটু ব্যক্তিগত বিবেচনার উপর নির্ভর করে। আমি যেটা বিশ্বাস করি সেটা হলো
বা আমরা যেটা করি সেটা হলো যে যখন নিম্নচাপের বৃষ্টি হয়, 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মেঘলা আবহাওয়া, তখন কি হয় যে পরিবেশ থেকে বাতাসে যে সমস্ত ধুলোবালিকণা জমে আছে সেগুলো থিতিয়ে পড়ে যায় বৃষ্টির সঙ্গে, এবং বৃষ্টি ছাদটাও সাফিসিয়েন্টলি ধুয়ে চলে যায়। তখন যদি আমরা এই নিচের যে বেন্ড আছে সেই বেন্ডটাকে আমরা যদি ট্যাঙ্কের সঙ্গে যোগ করে দিই, তাহলে সেই জলটা ছাদ থেকে পাইপ দিয়ে আমার রিজার্ভারে গিয়ে জমা হবে। এই রিজার্ভারে জমা হওয়ার পর আমরা কখন থেকে এই জলটা খেতে পারব? তো জলটা খাওয়ার নিয়ম হচ্ছে যে আমরা বলি 15 দিন আপনারা একটু রেস্ট দিন, অর্থাৎ ওয়াটার রিজার্ভ করার, সংরক্ষণ করার পর, মানে ধরার পর আমরা যদি দিন 15 সময় দিই, তাহলে জলের মধ্যে যত সাসপেন্ডেড পার্টিকেলস থাকবে, কিছু নোংরা তো থাকবেই, সেই নোংরাটা পুরো জলের তলায় থিতিয়ে পড়বে, ট্যাঙ্কের নিচে থিতিয়ে পড়বে। তারপর আপনি উপর থেকে জলটা লিফট করে একটা পাম্পের সাহায্যে আরেকটা রিজার্ভারে তুলে সেখান থেকে একটা পাইপ দিয়ে আপনি যদি আপনার রান্নাঘরে বা কোথাও একটা পয়েন্ট করে নেন, তাহলে আপনি পরিষ্কার জল পাবেন। এবং এই জল প্রথম যদি আপনি বৃষ্টির জল, সদ্য ধরা জল যদি পান করেন, তাহলে যেটা অসুবিধে হয় অনেক সময় যে একটা মেটে মেটে গন্ধ পাওয়া যায়। কিন্তু এর পরে যদি, মানে আমি বলছি দিন 15 পরে যদি আপনি সেটা খান, তাহলে সেই টেস্টটা থাকবে না, জলটা পরিষ্কার হবে এবং খেতেও কোনো বিটার টেস্ট থাকবে না, এবং সেই জলটা নিশ্চিন্তে খাওয়া যাবে। এবং এই জল কোনো রকম ট্রিটমেন্ট করার দরকার নেই, কেমিক্যাল ট্রিটমেন্ট অর্থাৎ জিওলিন বা ওই জাতীয় ব্লিচিং করার দরকার নেই। 2 নম্বর হচ্ছে যে কোনো ফিল্টারের মাধ্যমে পাস করারও দরকার নেই। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এলিট সোসাইটিকে নিয়ে। আমরা এলিট সোসাইটিরা এটা করতে রাজি নই, কারণ আমি বলছি আজ 16 বছর আমি এই নিয়ে কাজ করছি, 16 বছর আমি অনেক বক্তৃতা দিয়েছি, কিন্তু একজনকেও আমি জল খাওয়াতে পারিনি। একমাত্র আমার পাড়াতে একজনই একটা রিজার্ভার করেছে, খুব ভালো করে করেছে, প্রচুর খরচ করে করেছে, গত বছর জল ধরেছে, এবার হয়তো সে জল খাবে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে আমি রাজি করাতে পারিনি। আর একটা সমস্যা হচ্ছে, যখন কারোর কাছে জল আছে সে জল না পাওয়ার মর্মটা কখনো বুঝবে না। যখন চেন্নাইয়ের মতো অবস্থা হবে তখন তারা করবে, তার আগে নয়। সুতরাং এইটা হচ্ছে বাস্তব সত্য, এটাকে অস্বীকার করার উপায় নেই। ওকে, কিন্তু ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা এটা করতে পারি। জল সংরক্ষণের জন্য জলাধার কোথায় করা উচিত? আমার বাড়ির যে জলাধার সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে আছে, ঠিক আছে? তো এটা আমি খুব খরচ করেই করেছিলাম, অনেক খরচ করেছিল, কিন্তু এত খরচ করার দরকার নেই। ওকে, তো জলাধারে এই আন্ডারগ্রাউন্ড করার ক্ষেত্রে আর একটা যেটা নিয়ম মানতে হবে, যে নিচে দেখবেন একটা ডায়াগোনাল লাইন টানা আছে, অর্থাৎ নিচে যদি আমি একটু ঢাল দিই তাহলে কী হবে, নোংরা পরিষ্কার করার সময় একটু সুবিধা হবে। ওই ঢালের শেষে নোংরাটা এসে জমবে, তখন ওখান থেকে জল দিয়ে ধুয়ে ওটাকে পরিষ্কার করতে একটু সুবিধা হবে। আচ্ছা, এই যে জল ধরা হচ্ছে, এই জল ধরার ক্ষেত্রে দেখবেন যেখানে ট্যাঙ্কের মধ্যে পাইপ দিয়ে জল ঢুকছে সেখানে কতগুলো নেট দেওয়া আছে, 3টে জায়গায় নেট দেওয়া আছে। এই 3টে নেট, এগুলো সিম্পল মশারির নেট, 2 পাল্লা করে মশারির নেট ওখানে লাগিয়ে দেওয়া আছে। আর ওই দিকে উল্টো দিকে একটা পাইপ বার করা আছে, সেখানেও ভিতরে এবং বাইরে একটা নেট দেওয়া আছে, মশারির নেট। ওটা হচ্ছে এক্সেস জল বেরিয়ে যাবে এবং ভেন্টিলেশন হবে জলের মধ্যে। এইভাবে আমরা জলটা সংগ্রহ করি। এবং আরেকটা কথা বলার, যে প্রতিবার জল সংগ্রহ করার পর প্রথম যে নেট দুটো আছে, জল যেখান দিয়ে ঢুকছে প্রথম যে নেট দুটো আছে, সেই দুটো নেট প্রথম জল ধরার পর বার করে পরিষ্কার করতে হবে। কারণ ছাদ যতই পরিষ্কার হোক, সেখানে কিছু মশ জাতীয় উদ্ভিদ, সেগুলো শুকনো হয়ে থাকে, কিছু শ্যাওলা, এগুলো থাকে, সেগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে সেগুলো জলের সঙ্গে আসবেই। যতই আপনি পরিষ্কার করুন এটা থাকবেই, এটা কিন্তু কোনো অসুবিধা নেই। সেটা গিয়ে নিচে একটা সেডিমেন্ট করবে এবং কিছু ফাইন পার্টিকেল সেই নেটে লেগে থাকবে। সুতরাং এই লেগে যদি থাকে ফাইন পার্টিকেলসগুলো, পরবর্তী যে বৃষ্টির জল ধরবো
তখন কিন্তু ওটা চোখড হয়ে যাবে, সেই জল ভিতরে ঢুকবে না। সেই জন্য প্রতিবার জল সংগ্রহের পর এই নেটটা পরিষ্কার করা খুব জরুরি। এই যে রিজার্ভার, এই রিজার্ভারের জল ধারণ ক্ষমতা হচ্ছে 2500 লিটার। আমার এই রিজার্ভারটা আমি পানীয় জল হিসেবে এবং রান্নার কাজে ব্যবহার করি। ঠিক আছে, আমার 2500 লিটারে 3 জনের হয়ে যায়। এখনও আমি গত অক্টোবরে যে জল সংগ্রহ করেছিলাম সেই জল এখনও আমি পান করছি, এখনও কিছুটা আছে, আরও হয়তো দিন 15-20 যাবে। এবার বৃষ্টি হলে আবার জল ধরবো। কিন্তু আরেকটা, এই ট্যাঙ্ক কিন্তু, এই রিজার্ভার কিন্তু আমি নিজে পরিষ্কার করি, অন্য কাউকে দিয়ে পরিষ্কার করাই না, কিন্তু আমি নিজে নেমে পরিষ্কার করি। এবং এখানে আরেকটা জিনিস বলার যে, আচ্ছা পরে আসছি সেটা। এবার আমরা পরবর্তী স্লাইডে যাচ্ছি। এই যে মডেলটা আমি দেখাচ্ছি, এই মডেলটা আমরা গ্রামেগঞ্জে এটাকে ইমপ্লিমেন্ট করেছি। এই মডেলে আগের মডেল থেকে একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে যে এই যে পাইপটা দেখছেন, রেন ওয়াটার পাইপটা নেমেছে ট্যাঙ্কের গা দিয়ে, সেই পাইপটা যেখানে মাটি, অর্থাৎ যেখানে ট্যাঙ্কটা বসানো আছে মাটিতে, তার থেকে কিছুটা উপরে গিয়ে শেষ হয়েছে। এখন এর উপরে মাঝে মাঝে একটা বল ভাল্ব লাগানো আছে। ওকে, এই ভাল্বটা সবসময় খোলা রাখা উচিত, অর্থাৎ যখনই বৃষ্টি হবে না এই বল ভাল্বটা খোলা থাকবে। অর্থাৎ এরপরে যখন বৃষ্টি হবে ছাদ দিয়ে জল রেন ওয়াটার পাইপ দিয়ে বেরিয়ে চলে যাবে বল ভাল্বটা খোলা থাকার জন্য। যখন আমি মনে করব যে বৃষ্টি হয়ে ছাদটা ঠিকমতো পরিষ্কার হয়ে গেছে, তখন আমি বল ভাল্বটা বন্ধ করে দেবো। তখন কি হবে, জল ওই পাইপ ধরে উপরে উঠে এবার ট্যাঙ্কের মধ্যে ঢুকবে। এই জন্য ওখানে বল ভাল্বটা দেয়া আছে। এবার এইভাবে এই ট্যাঙ্ক ভর্তি হচ্ছে, অতিরিক্ত জল ওপাশের একটা পাইপ দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর নিচে এখানেও দেখবেন একটা স্ল্যান্ট করা আছে। এই ট্যাঙ্কটা হচ্ছে অ্যাবাভ সারফেস ট্যাঙ্ক, আমার আগেরটা ছিল বিলো সারফেস ট্যাঙ্ক। তো অ্যাবাভ সারফেস ট্যাঙ্ক করার উদ্দেশ্য হচ্ছে যে বেনিফিশিয়ারিদের জন্য আমরা এই মডেলটা করেছি তাদের সামর্থ্য কিন্তু খুব কম। অর্থাৎ বিলো সারফেস যদি আমি রিজার্ভার করি তাহলে অ্যাডিশনাল একটা পাম্প লাগবে জলটা লিফট করতে, সেই পাম্প কেনার খরচ কিন্তু তাদের নেই। সেই জন্য যদি আমরা অ্যাবাভ সারফেস করি তাহলে ওই কলটা খুলে সে সহজেই জল পেতে পারে। আর এটা কিন্তু মেনটেনেন্স ফ্রি, এর ভিতরে ঢুকে পরিষ্কার করার দরকার নেই। বিলো সারফেস যদি হয় তাহলে ট্যাঙ্কের ভিতরে নেমে আমাকে পরিষ্কার করতে হবে। তো অ্যাবাভ সারফেস হওয়ার জন্য আমি নিচে দেখবেন ওই ঢালের শেষে একটা ট্যাঙ্ক পরিষ্কার করার পাইপ লেখা আছে, ওই পাইপের মুখে যে প্লাগটা আছে সেটা যদি খুলে দিই তাহলে সব জল, রিজার্ভে যে জলটা থাকবে সেই জলটা বেরিয়ে যাবে নোংরা সমেত। এবং আমরা উপর থেকে, উপরে যে ফুটো আছে, যে জল, যে নল দিয়ে জল ঢুকছে সেখানে একটা হোস পাইপ দিয়ে আমরা যদি একটু জল ফ্ল্যাশ করে দিই তাহলে নোংরাগুলো ধুয়ে ওই নিচের ড্রেন পাইপ দিয়ে বেরিয়ে যাবে। যদি কেউ মনে করেন যে আরও একটু সাবধানতা অবলম্বন করব তাহলে কিছু ব্লিচিং ভিতরে ছড়িয়ে দিতে পারেন, তারপর কিছুক্ষণ পরে ফ্লাশ করে জল বেরিয়ে যাবে, ট্যাঙ্ক পুরো পরিষ্কার হয়ে যাবে। তবে যদি কেউ এই রিজার্ভার সিমেন্টের তৈরি করেন তাহলে আমি বলবো যে একটা সিজন অন্তত জল ধরে রাখা দরকার, কারণ প্রথম তৈরি করার পর সেই জল খাওয়াটা উচিত নয়, কারণ সেই সময় সিমেন্টের একটা রিয়াকশান হতে পারে জলের সঙ্গে। সেই জন্য আমরা প্রথম বলি যে প্রথম জলটা ছেড়ে দিতে, কিছুদিন রেখে সেই জলটা দিয়ে ওয়াশ করে ছেড়ে দিতে, তারপরে সিজন থেকে জলটা খেতে। তো কিভাবে ট্যাঙ্ক পরিষ্কার করতে হবে এটা আমরা বললাম, এটা মেনটেনেন্স ফ্রি, সুতরাং এটা একটা অ্যাডভান্টেজ। বৃষ্টির জল ধরার পর কখন থেকে এবং কীভাবে ওই জল পান করা যাবে এটা আমি বলেছি আগে। বৃষ্টির জল ধরে তা পান করতে গেলে কী কী সাবধানতা অবলম্বন করা দরকার, তো যেটা আমি আগেই বললাম যে এই জল খেতে গেলে আমাকে একটু দেখতে হবে যে সারফেসটা ঠিকমতো পরিষ্কার হয়েছে, যে সারফেস থেকে আমি জল ধরছি, এবং ট্যাঙ্কের ভিতরে যাতে কোনো
বড় পোকামাকড় না ঢুকতে পারে। আমি ছোট পোকামাকড়, পিঁপড়ে এগুলোকে আটকাতে পারবো না, কারণ ভেন্টিলেশনগুলো আছে সেগুলো দিয়ে ঢুকে যাবে। তবুও ব্যবস্থা করা যায়, কিন্তু সেটায় কোনো অসুবিধা নেই। তো এই সাবধানতাগুলো অবলম্বন করতে হবে, এবং দিন 15 পর থেকে আমরা জলটা খাবো। এই জল আপনারা নিশ্চিন্তে খান। যদি কারোর মনে হয় যে না অসুবিধা আছে, আমার অন্যরকম লাগছে বা ইচ্ছে হচ্ছে না, তখন তাদের মতো করে ফিল্টার দিয়ে খাবেন, ওকে। কিন্তু যারা এই জল ডিরেক্ট খাবেন তাদের জন্য একটা সতর্কীকরণ বার্তা হচ্ছে, যদি দেখেন যে পরিবারের সকলে অসুস্থ হয়ে পড়েছেন জল খেয়ে, তাদের ডায়রিয়া হয়েছে, তাহলে এই জল খাওয়া বন্ধ করে জল টেস্ট করে তারপরে খান। ততদিনে আপনি জলটা টেস্ট করে নেবেন, তারপর সেই জল খাবেন। এটাই হচ্ছে সতর্কীকরণ বার্তা। এবার আসছি ওয়াটার টেস্টিং রিপোর্ট নিয়ে। তো আমি যখন এইরকম বিভিন্ন প্রোগ্রামে বলি, তখন অনেকেই প্রশ্ন করেন যে আপনি সায়েন্টিস্ট হয়ে উইদাউট টেস্টিং জল খাচ্ছেন কেন? এটা একটা বড় প্রশ্ন। তখন তাদের উদ্দেশ্যে আমার একটাই প্রত্যুত্তরে আমি বলি যে আপনারা কি কখনো আদিবাসী গ্রামে যারা জল খায়, তারা কোথার থেকে জল খায়, কি করে সেই জলটা সংগ্রহ করে, তাদের কি কখনো বলেছেন যে তোমরা কি জলটা টেস্ট করে খাও? কেউ কিন্তু বলে না। যখন এলিট সোসাইটি খায় তখন তাকে পরিষ্কার করে সেটাকে টেস্ট করে তবেই খেতে হবে। আমি যদি একটা জিনিস খেয়ে সুস্থ থাকি, তাহলে সেটাই হচ্ছে বড় পরীক্ষা। এখন সায়েন্টিফিক কচকচানি অনেক আছে, কিন্তু সেই সায়েন্টিফিক কচকচানিটা বন্ধ করার দরকার আমার মনে হয়, কারণ বাস্তব বড় কঠিন। অনেকেই বিভিন্ন প্রোগ্রামে বলে থাকেন যে আমরা বিভিন্নভাবে এই ওয়াটার টেস্টিং করেছি বিভিন্ন জায়গায়। যখন তাদের প্রশ্ন করি এই টেস্টিংয়ের খরচ কত, সেই খরচ কিন্তু একটা গ্রামের মানুষ করতে পারবে না। সুতরাং যে টেস্টিংয়ের খরচ একজন সাধারণ লোক করতে পারবে না, সেই কথা বলে কিন্তু লাভ নেই। হয়তো সব রকম সরকারি, সেন্ট্রাল গভর্নমেন্ট বা আমাদের স্টেট গভর্নমেন্ট বিভিন্নভাবে চেষ্টা করছে, তাদের বিভিন্ন ভিশন আছে যে এত সালের মধ্যে আমরা সমস্ত বাড়িতে নলবাহিত জল সরবরাহ করব। সেটা কবে হবে আমরা জানি না, কিন্তু একটা জিনিস বলতে পারি যে আমাদের রাজ্যে এখনও বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে আর্সেনিকের প্রবলেম। সেই আর্সেনিক প্রোন এরিয়াতে যদি প্রত্যেকটা বাড়িতে তারা এইরকম রিজার্ভার করে বৃষ্টির জল সংগ্রহ করেন, তাহলে কিন্তু তারা তাদের নিজেদের জল নিজেরাই সংগ্রহ করে পান করতে পারেন, বিষমুক্ত জল। এর জন্য খরচ কত? এইরকম একটা রিজার্ভারের খরচ হচ্ছে আমাদের হিসেব অনুযায়ী 12,000 টাকা। এখন এটা কংক্রিটের ট্যাঙ্ক, আপনারা যে কোনো রিজার্ভার ব্যবহার করতে পারেন, সেটা পিভিসি হতে পারে, কংক্রিটের হতে পারে, ইটের হতে পারে, যার যেরকম সামর্থ্য, যার যেরকম মনে হবে সেরকম রিজার্ভার ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা রিজার্ভারটা এমনভাবে করবেন যাতে আপনার পরিবারের যা প্রয়োজন, যে জলের রিকোয়ারমেন্ট, সেটা পূরণ করে। তো যাই হোক, লাস্ট ইয়ারে একটা স্কুল থেকে দুজন দিদিমণি এসেছিলেন, দুটো স্কুল থেকে দুজন দিদিমণি এসেছিলেন, যে তাদের স্কুলে কোথা থেকে শুনেছিলেন আমার নাম, তো আমাদের স্কুলে একটা ওয়াটারের উপর প্রজেক্ট করব, তো আপনি একটু সাহায্য করুন। তো আমি তাদের সব কিছু বললাম, বলার পর বললো আমরা একটু জলটা টেস্ট করবো। বললাম খুব ভালো কথা। তো বললো আপনারা একটু বৃষ্টির জলটা দিন। আমি বললাম ঠিক আছে, আমার বৃষ্টির জলটা নিয়ে যান, আর কেএমসির যে জল সাপ্লাই করে সেটাও নিন। ওরা সাগর থেকে একটা বৃষ্টির জলের স্যাম্পল কালেক্ট করলো, এবং একজন টিচার তার বাড়ির যে অ্যাকোয়াগার্ডের জল সেটাও নিয়ে গেল, সেটাও টেস্টিং করালো। তো এই টেস্ট রিপোর্ট, তাতে দেখা গেল তার যে অ্যাকোয়াগার্ডের জল তাতে কলিফর্ম ব্যাকটেরিয়া পাওয়া গেছে, ওকে, অন্য কোনোটাই কিন্তু পাওয়া যায়নি। তো শেষে দেখুন আমার রেন ওয়াটার হারভেস্টিং পূর্বালোকের যে জল, সেটা হচ্ছে শেষের কলামে আছে, আর কাঁচতলা বলে সাগর আইল্যান্ডের একটা বৃষ্টির জল হারভেস্ট করা হয়েছে, সেটার একটা টেস্ট রিপোর্ট আছে। সুতরাং এই টেস্ট রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে এই জল কিন্তু কর্পোরেশন যে জল দেয় তার থেকে কিন্তু
অনেক অনেক ভালো। এবার আমি কিছু ছবি দেখাচ্ছি, যে ছবিগুলো আমরা রুরাল প্রোগ্রামে যে কাজগুলো করেছি, কীভাবে করেছি তার কিছু ছবি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা জানেন যে কুয়ো তৈরি করে, যেখানে বিভিন্ন বেড, সিমেন্টের বেড তৈরি করে, তো সেই রকমই সিমেন্টের বেডগুলো তৈরি করা হয়। এগুলো 4 ফুট ডায়ামিটার এবং 1 ফুটের মতো হাইট। ওকে, এবং এই ট্রেনিংটা আমরা গ্রামবাসীদের এমনভাবে দেওয়া হয়, সব কিছু ডিটেলস দিয়ে, যে তারা নিজেরাই কিন্তু এটা তৈরি করতে পারে। এই বেডগুলো তৈরি করা হয়েছে, এবার এগুলোকে উপরে তোলা হচ্ছে। সাধারণত পরপর 6টা এরকম বেড উপর বসালে যে ক্যাপাসিটি হবে এই ট্যাঙ্কের, সেটা হচ্ছে প্রায় 2000 লিটার। এবার যদি তার উপরে অ্যাডিশনাল বেড ওঠানো হয়, তাহলে পরিমাণটা বাড়বে, 2500-3000 অবধি হতে পারে। কিন্তু অসুবিধা হচ্ছে 6টার উপরে তুলতে গেলে, যে উচ্চতায় তুলতে হয় সেটা তুলতে গেলে খুব অসুবিধা হয়, অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ এগুলো খুব ভারী। সেই জন্য আমরা 6টা অবধি তুলতে বলি। তো কেউ যদি কোনোভাবে ব্যবস্থা করে তার উপরেও তুলতে পারে, তাহলে সেটা আরও ভলিউম বাড়াতে পারে। তো এইরকমভাবে তারা রিজার্ভারগুলো তৈরি করেন। কেউ যদি টোটাল কংক্রিটেড করতে চান, এইভাবে টোটাল কংক্রিট করেও করা যেতে পারে, তাহলে অনেকটা সুবিধা হয়। এই হচ্ছে একটা রিজার্ভার, যেটা করা হয়েছে পুরুলিয়াতে, একটা এনজিওর মাধ্যমে আমরা করিয়েছি। আমরা বিভিন্ন স্কুলেও কিন্তু রিজার্ভার করে দিয়েছি। প্রত্যেক স্কুলের জন্য যেখানে যেখানে এনজিও কাজ করেছে, তাদের আমরা প্রমোট করেছিলাম যে তোমরা স্কুল বা ক্লাবগুলোতে 5টা করে রিজার্ভার করে দাও। প্রথম দিকে আমরা করেছিলাম, কিন্তু পরবর্তীকালে আমরা সেই প্রোগ্রামটা বাদ দিতে বাধ্য হয়েছি। কারণ হচ্ছে, যেখানে 12 জনের কাজ, সেখানে কেউ দায়িত্ব নিতে চায় না। স্কুলের কেউ দায়িত্ব নিতে চায় না যে বৃষ্টির সময় এসে জলটা ভরবো, ট্যাঙ্কটা পরিষ্কার করব। সুতরাং সেগুলো কিন্তু অযত্নে পড়ে আছে। সেই জন্য কখনোই এই রকম প্রোগ্রাম এই রকম স্কুল বা ক্লাবে না দেওয়াটাই আমার মনে হয় বাঞ্ছনীয়। যদি কেউ দায়িত্ব নিয়ে করতে চান, তাহলে সেটা দিতে পারেন। না হলে ইন্ডিভিজুয়াল বাড়িতে যারা নিজের দায়িত্বে করবেন, তারা ঠিকমতো ব্যবহার করবেন। এই স্কুলে যেটা দেওয়া হয়েছে, সেটা আমোদপুরে একটা স্কুলে। এটা পুরুলিয়ার না, এটা বাঁকুড়ার একটা ভিলেজে এটা করা হয়েছে। এটাও বাঁকুড়ার ভিলেজ। এটা বীরভূমের একটা ট্রাইবাল স্কুলে দেওয়া হয়েছে, 5টা রিজার্ভার করে দেওয়া হয়েছে। এটা মোহাম্মদবাজারে একটা এনজিওর অফিসে করে দেওয়া হয়েছে। এটার হাইটটা অনেক বেশি, এটার ক্যাপাসিটি অনেকটা বেশি, খুব ভালো রিজার্ভার তৈরি করেছে এরা। এটাও লাভপুরে একটা স্কুলে 4টে রিজার্ভার করা হয়েছে। এটা পুরুলিয়ার মানবাজার এরিয়াতে ভূতাদি বলে একটা গ্রাম আছে, সেখানে এই রিজার্ভারটা করা হয়েছে। এটা দেখুন, ভূতাদি গ্রামে প্রায় 50-70টা ফ্যামিলি আছে, তার প্রায় 30 থেকে 40 জন এই রিজার্ভার করেছেন, আমরা করিয়ে দিয়েছি, এবং রাস্তার ধার দিয়ে এই রিজার্ভারগুলো সব করে দেওয়া হয়েছে জল সংগ্রহের জন্য। এরপর একটু আমি ব্রিফ বলি যে খাবার জল ছাড়াও আমরা কিছু জল কৃষিকাজে কীভাবে ব্যবহার করা যায় সংগ্রহ করে, সেটা নিয়েও একটু কাজ করেছি। তো কয়েকটা ছবি আমি দেখাবো। আমরা প্রথমে যেটা করেছি, ছোট ছোট পন্ড, পলিপন্ড করার চেষ্টা করেছি। পলিপন্ডগুলোর সাইজ হচ্ছে 20 ফুট বাই 20 ফুট, ডেপথ হচ্ছে 8 ফুটের মতো, 8-9 ফুট। তো সেইগুলো করার পর প্রথমে পন্ডটা কাটা হয়, কাটার পর সেই দেয়ালগুলো ভালো করে কাদা দিয়ে লেপে দেওয়া হয়, কারণ খোঁচা খোঁচা যে পাথরগুলো থাকে সেগুলোকে পলিথিন লেগে ফুটো হয়ে যেতে পারে। তো এইভাবে প্রথমে পরিষ্কার করে লেপে দেওয়া হয়, তারপর তার উপরে প্লাস্টিকটা চাপানো হয়। এই প্লাস্টিক জুড়ে প্লাস্টিক চাপিয়ে এবার আমরা পলিপন্ডে জল সংগ্রহ করছি। এই জল, এটা দলপুর আশ্রমে একটা করে দেওয়া হয়েছিল, এটা পুরুলিয়াতে। আচ্ছা, এই জল সংগ্রহের ক্ষেত্রে আমরা যেটা করি, পুরুলিয়া বাঁকুড়ার যে সমস্যা, সেটা হচ্ছে যে মাটির পোরোসিটি বেশি হওয়ার জন্য জল, মানে বৃষ্টির যে জল, সেটা পুকুরে 2-3 মাসের মধ্যে প্রায় শুকিয়ে যায়, মানে মাটির নিচে চলে যায়,
অর্ধেকটা ইভাপোরেশন হয়ে চলে যায়। তো দুটো দিক থেকেই জলটা আটকাতে হবে। সেই জন্য প্রথম হচ্ছে পলিট্যাঙ্ক দিয়ে নিচের যে লসটা সেটাকে আমরা বন্ধ করছি, আর উপরে একটা শেড নেট দেওয়া হচ্ছে এবং তার নিচে আর একটা প্লাস্টিক দিয়ে পুরো কভার করে দেওয়া হচ্ছে, যাতে ইভাপোরেশন হয়ে কোনো রকম জল বেরোবে না, অর্থাৎ যতটা জল আমি সংগ্রহ করব টোটাল জলটা সেখানে থাকবে। এই প্রোগ্রামে আমরা সাকসেসফুল হয়েছি অর্চার্ড ডেভেলপমেন্টে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে মোটামুটি আমরা প্রায় 400 বিঘে জমিতে অর্চার্ড করেছি, মূলত আম গাছ। আপনাদের একটা ছবি দেখাচ্ছি, এবং চারিদিকে একটু ঘিরে দেওয়ার ব্যবস্থা আছে যাতে গরু ছাগল না ঢুকতে পারে। এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, একটা ডেমনস্ট্রেশন চলছে। এটা বীরভূম না, এটা হচ্ছে ঝাড়গ্রামে, হ্যাঁ, আমলাশোল এরিয়াতে, আমলাশোলে এটাও পশ্চিম মেদিনীপুরে। আচ্ছা, এরপর আমরা যেটা করেছি সেটা হলো যে পলিপন্ডের সমস্যা হচ্ছে 1-2 বছর পরে সেটা টিকে থাকছে না, ছিঁড়ে যাচ্ছে কোনোভাবে। কারণ যখন জলটা ঢোকে তখন তার সঙ্গে নুড়ি পাথর সব ঢোকে, সেটা ফুটো করে দেয়। অনেক সময় ইঁদুর বা গরু ছাগল নেমে সেটাকে নষ্ট করে দিতে পারে। মানুষ তো আরও বড় শত্রু, চিড়ে দিল, ব্যাস শেষ হয়ে গেল। এইভাবে পলিপন্ডের অবস্থাটা একটু শোচনীয় হয়ে পড়ে। তো সেই জন্য পরবর্তীকালে আমরা পলিপন্ড বন্ধ করে আরও একটু শক্ত পন্ড কীভাবে করা যায়, জলটা সংগ্রহ করা যায় সেটার ব্যবস্থা করেছি। তো এখানে আমরা ওইরকম পুকুর কেটেছি, ছোট ছোট 20 ফুট বাই 20 ফুট, 8 ফুট ডিপ, এবং সেখানে সবচেয়ে মিনিমাম যে রড আছে সেই রড দিয়ে একটা সেন্টারিং করেছি। তারপর যে চিকেন মেস আছে, চিকেন মেস পাওয়া যায়, সেই চিকেন মেস দিয়ে লেয়ারিং করে তাতে 2 ইঞ্চি পুরো একটা ঢালাই দেওয়া হয়েছে। এই ঢালাই দেওয়া হচ্ছে, ঢালাই দিয়ে যে পন্ডটা তৈরি হয়েছে এটার ক্যাপাসিটি হচ্ছে মোটামুটি 60,000 লিটার। এই 60,000 লিটার যে পন্ড মোটামুটি 20 ফুট বাই 20 ফুট, আর ডেপথ হবে 8 ফুটের মতো। তার খরচ হয়েছে কত শুনবেন? অ্যাকচুয়াল খরচ 2 বছর আগে এটার খরচ হয়েছিল মাত্র 47,000 টাকা। 1 লিটার জলের দাম 1 টাকারও কম। ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। এই 60,000 লিটার জল নিচে একদম যাবে না, উপরে যদি আমি প্লাস্টিক দিয়ে কভার করে দিই 1 ফোঁটা জল ইভাপোরেট করবে না। এই জলটাকে যদি আমি লিমিটেড ইরিগেশনের মাধ্যমে চাষ করি, একটা সবজি বাগান বা যাই করি না কেন, তাহলে কিন্তু এই জল দিয়ে ছোট ছোট ইরিগেশন খুব ভালোভাবে হতে পারে, এটা সম্ভব। তো আরেকটা কথা বলি যে আমাদের দেশে অনেক টেকনোলজি আছে, শুধু দেশে নয় সারা বিশ্ব জুড়ে টেকনোলজি এখন মোবাইলের হাতে বন্দি। শুধু আমাদের দরকার ইমপ্লিমেন্টেশন। ধরুন এখন আমরা বলছি যে ড্রিপ ইরিগেশন করা হবে, স্প্রিংকলার ইরিগেশন করা হবে, সব টেকনোলজি আছে, কিন্তু গ্রামে গঞ্জে গিয়ে দেখুন কজন চাষি এই টেকনোলজি ব্যবহার করছেন না। কারণ সেটা করতে গেলে যে সমস্যাগুলো তারা ফেস করেন, তার সমাধান করার জন্য কেউ আর গিয়ে ফলো আপ করেন না। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি রিসেন্টলি আমার বাড়ির ছাদে একটা ড্রিপ ইরিগেশনের ব্যবস্থা করেছি। ওকে, তো একটা কিট কিনে আমি ড্রিপ ইরিগেশনের ব্যবস্থা করলাম। তো লোকে বলে যে গ্র্যাভিটেশনাল ফোর্সে সেই জল এসে প্রত্যেকটা পটের গোড়ায় পড়বে এবং গাছগুলো ভালো থাকবে। তো আমি গিয়ে দেখছি যে প্রথম যে পটটা সেটা ভেসে যাচ্ছে, আর শেষের পটে গিয়ে আর জল ঢুকছে না। তারপর অনেক কারিগরি করে ফুটো ছোট করে অনেক রকম করলাম, করে কিছুটা করেছি, তবুও যদি প্রেশার ঠিক মতো না থাকে তাহলে সেটা সম্ভব নয়। তাহলে আমাকে পাম্প ব্যবহার করতে হবে। তারপর পাম্প ব্যবহার করলে আবার যে কী সমস্যা হবে তা আমি জানি না। সুতরাং এই যে সমস্যা যদি আসে তাহলে কিন্তু আর চাষি এগোবে না। আমি দেখেছি দলপুর আশ্রমকে সরকার থেকে প্রচুর টাকা দেওয়া হয়েছে, এরকম অনেক অনুদান দেওয়া হয়েছে যে স্প্রিংকলার ইরিগেশন এবং ড্রিপ ইরিগেশনের কিট সেখানে পড়ে আছে। চাষিরা 2-1 চাষি হয়তো ব্যবহার করেছে, আর কেউ ব্যবহার করেনি। দলপুর আশ্রমেও পড়ে রয়েছে।
সুতরাং টেকনোলজি আছে, কিন্তু সেটাকে ঠিকমতো ব্যবহার করাটা, চাষি যাতে করে সেটাকে দেখাটা খুব জরুরি। এটা হচ্ছে বাঁকুড়াতে এই অর্চার্ডে 2 বছরের একটা আম গাছ। এটা সম্ভবত আমার মনে হয় আম্রপালি। এই দেখুন একটা অর্চার্ড পুরুলিয়াতে, 30 বিঘে জমিতে এই অর্চার্ডটা পলিপন করে জল সংগ্রহ করে এইরকম একটা পাথুরে জমিতে 1 বছর 1.5 বছরের আম গাছ। ইট ইজ পসিবল। ওকে, আমার মনে হয় আমাদের যদি সদিচ্ছা থাকে, এভরিথিং ইজ পসিবল। কিন্তু সদিচ্ছাটা থাকা দরকার। জাস্ট ট্রেনিং দিয়ে, একদিনের ট্রেনিং দিয়ে, 1 সপ্তাহের ট্রেনিং দিয়ে, 1 মাসের ট্রেনিং দিয়ে কিছু সম্ভব নয়। এটা আমার রিয়েলাইজেশন। যাদের আমি শেখাবো তাদের সঙ্গে পড়ে থাকতে হবে। যদি পড়ে থাকি তবেই সেই কাজটা হবে। যাই হোক, আপনাদের আমার যা অভিজ্ঞতা সেগুলো শেয়ার করলাম। আমি মনে করি যে আজকের যারা আজকে এখানে উপস্থিত আছেন তাদের মধ্যে অন্তত একজনও যদি এই ওয়াটার হারভেস্ট সিস্টেম করে সেটাকে রূপায়িত করেন, আমি মনে করব আমার আজকের এই বলার সার্থকতা তবেই হবে। থ্যাংক ইউ।